আর একটা আমার কাছে বোটের স্পিকার রিপেয়ারের জন্য এসছে, যেটা এটা কিন্তু লোকাল একজন ওটা দিয়ে দিয়ে গেছে, এটা মানে ভিডিও দেখে দিয়ে গেছে। তো এই বোটের স্পিকারে নানা রকম সমস্যা হচ্ছে, এটা কিন্তু একটা আজব সমস্যা। তবে এটা আমি চালিয়ে দেখেছিলাম, মানে 98% মনে হচ্ছে এটা অডিও আইসিরই সমস্যা। যদি অন্য কোনো সমস্যা থাকে সেটাও আপনাদের বলবো যে কি কারণে এটা হচ্ছে। এটাকে আপনাদের চালিয়ে শোনাচ্ছি। অন করলাম। Bluetooth mode. এটা না খুললে বোঝা যাবে না। USB mode. এই দেখুন কেমন আওয়াজ হচ্ছে, দেখুন। এটা খোলার প্রসেস খুবই সোজা, আপনারা আগেও ভিডিওতে দেখেছেন। এটা সামনের নেটটা খুলবেন, নেটটা খোলার পর যত স্ক্রু আছে সব খুলে ফেলবেন, তাহলে এর সামনেরটা বেরোবে। কিন্তু যদি এই পার্টটা খুলতে হয় তাহলে আমাকে এই দুটো অংশ খুলতে হবে। এই দুটো অংশ আমি খুলে নিই। এই পাশেরটা না খুললেও হবে, এটা খোলা শুধু স্পিকার চেঞ্জের জন্য এটা খোলা। ঠিক আছে, আমরা এই দুটোই আগে খুলবো। এই যে এই পাশে দুটো যে নাট আছে, এই দুটোতে কি হবে, আপনি সার্কিট বোর্ডের যে কানেকশন সেগুলো সব এখান থেকেই পাবেন। এইবার এটাকে অন করে দেখবো যে অডিও আইসিগুলো গরম হচ্ছে কিনা, তবেই বোঝা যাবে যে এর সমস্যাটা। Bluetooth mode. এখানে আমরা দেখে নিয়েছি, এখানে কিন্তু এই অডিও আইসিরই সমস্যা। ঠিক আছে, এই অডিও আইসি থেকে সমস্যা হচ্ছে। এখন অডিও আইসিটা নাম্বার দেখতে পারেন, আমি একটু লাইট দিয়ে দিচ্ছি। অডিও আইসিটার নাম্বার হচ্ছে LTK 5325। এই অডিও আইসিটা আপনি চেঞ্জ করে দিলে কিন্তু আপনার এই সমস্যাটা মিটে যাবে। এছাড়াও যদি আপনি অডিও আইসিটা না পান তাহলে কি করবেন, আপনার কাছে এই যে এরকম যে অডিও যে মডিউলগুলো হয়, 40 টাকা 50 টাকা নেয়। এই অডিও মডিউলের ইনপুটে আপনাকে অডিওটা দিতে হবে। সেটা আমি এই আইসিটার পিন আউট আর এইটা কিভাবে কানেকশান করবেন আমি একটা ডায়াগ্রাম করে দেখিয়ে দিচ্ছি। এরকম কানেকশান করলে আপনাকে এই আইসিটা কিন্তু তখন তুলে নিতে হবে। হ্যাঁ, ঠিক আছে, আইসিটাকে তুলে এইখানে কিভাবে কানেকশান হবে সেটা আমি আপনাদের বলে দেবো। আমি আইসিটা ডায়াগ্রামে আমি আপনাদের দেখাবো, আইসিটা দিয়েই দেখাবো। তার কারণ আইসিটা তুলে নিতে বুঝতে পারবেন না কোন পিনে কি থাকবে। তো যখন কানেকশান করবেন, আইসির যেই পিনে থেকে আমি কানেকশান এখান থেকে আউটপুট দিয়ে দেখাবো, সেই সব পিনেই আপনি কানেকশানগুলো করবেন। দিলে কিন্তু আপনার এটা হয়ে যাবে, এটা কম খরচায় হয়ে যাবে। আর এই আইসিটা যদি পাওয়া যায় তাহলে আপনি করতে পারেন। আইসিটা বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম, আমি এখনও জানি না এটা আইসিটার দাম কত আছে। ঠিক আছে, তো এই বক্সে এরকম যদি সমস্যা আসে, এই ছোটোখাটো ব্লুটুথ যে বক্সগুলো হয়, তো সেক্ষেত্রে একদম 100% শিওর এটা অডিও আইসি থেকেই সমস্যাটা হচ্ছে। আমি আইসিটা অর্ডার দিয়েছিলাম, এই যে আইসিটা এখানে একটা জাম্পার করতে হয়েছে, সেটা কেন আমি বলছি। এখানে অর্ডার দিয়েছিলাম, তো ওরা খুঁজে পাচ্ছে না বা পরে এনে দেবে বলেছে। তো আপাতত কি করেছি, পুরনো যে স্ক্র্যাপ বোর্ড ছিল সেই স্ক্র্যাপ বোর্ড থেকে আইসিটা তুলেছি। ঠিক আছে, এটা কিভাবে তুলেছি, আমার কাছে কিন্তু হট এয়ার গান নেই। এটা কি করেছি, আমাদের গ্যাস আছে, গ্যাসে এই জিনিসটা পুরোটা গরম করবেন, পুরো আইসি বা যে কোনো কোম্পানির এসএমডি সব উঠে আসবে খুব আরামসে। ঠিক আছে, একটু গরম করলে দেখবেন এগুলো নরম হয়ে যাবে, মানে শোল্ডারগুলো উঠে চলে আসবে। তো এই আইসিটা তুলেছি এই বোর্ডটা থেকে, এই বোর্ডটা থেকে এই আইসিটা তুলে নিয়েছি। দেখুন চারিদিকে রাং রয়েছে। আইসিটা তুলে এখানে বসিয়েছি, কিন্তু বসানোর সময় একটা পিন মানে 4 নম্বর পিনের ফয়েলটা উঠে গেছিলো, তো সেটা আমি জাম্পার করে দিয়েছি। আর এই আইসির পিন ডিটেলস আপনি পেয়ে যাবেন, এর নাম্বারটা আমি দিয়ে দেবো ভিডিওতে। আর এই আইসি ছাড়াও কিন্তু আপনি এখান থেকে একটা অডিও বোর্ড লাগিয়ে আপনি কানেকশান করে নিতে পারবেন, যদি এইখানে জায়গা থাকে। জায়গা থাকলে এখানে এক্সট্রা ওকে 5 ভোল্ট দিতে হবে সেই বোর্ডকে। আবার অন করে দিয়েছি,
Bluetooth mode. একদম পারফেক্ট কাজ করছে। Bluetooth mode. USB mode. তো এখন বোর্ডটা কিন্তু একদম পারফেক্টলি কাজ করছে। যদি কম্পোনেন্ট ঠিকঠাক পাওয়া যায়, যে কোনো বোর্ডে যদি কম্পোনেন্টগুলো পাওয়া যায়, তাহলে আপনি যে কোনো কিছু সারাতে পারবেন, ফল্ট সলিউশন করতে পারবেন। এই ভিডিওটা বানানোর সেরকম ছিল না, তো দেখলাম যে না, এই কাজটা যখন হয়ে গেছে আপনাদের, এটার জন্য আমি শেয়ার করি যে আইসিটা চেঞ্জ করেও কিন্তু এরকম কাজ করা যায় এই বোর্ডে। আর এই বোর্ডগুলো কিন্তু পাওয়া যায় কিনা আমার জানা নেই, যদি পাওয়া যায় তো আপনারা আমাকে জানাতে পারেন যে কোথায় পাওয়া যায় এই ধরনের বোর্ড, তাহলে খুব সুবিধা হয়। কারণ এই আইসি তুলে আইসি বসিয়ে যা খাটনি, তার থেকে বোর্ড কিনে নেওয়া অনেক ভালো। তো আজকে ভিডিওটা আপাতত এটুকু, দেখা হবে পরে কোনো এক ভিডিওতে।